নমস্কার, আমি কৃষ্ণ ডাকুয়া আর আপনারা দেখছেন ডাকুয়া গোট ফার্ম ইউটিউব চ্যানেল। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে অনুভব করাতে চাই একজন খামারির জীবনযাপন কেমন হয়, একজন খামারিকে কি কি ধরনের সমস্যায় পড়তে হয়, আর আজকে আমি কি ধরনের সমস্যায় পড়েছি এবং যদি এই ধরনের সমস্যায় পড়েন নিজেরাই কিভাবে চেষ্টা করবেন সেই সমস্যা থেকে বেরিয়ে আসার। এই সম্পূর্ণ বিষয়টা আজকের ভিডিওটির মধ্যে আমি বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যে সকল দর্শক আমার চ্যানেলে নতুন, যদি ছাগল পালন এছাড়াও ছাগল পালন সম্বন্ধিত এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে দাবিয়ে রাখবেন। চলুন তাহলে বন্ধুরা এবারে শুরু করে দেওয়া যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। ডাকুয়া গোট ফার্ম ইউটিউব চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়। পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক। প্রত্যেকটি দর্শককে শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিওটি। তো ভিডিওর শুরুতেই যেটা বলেছি যে একজন খামারের জীবনযাপন কেমন হয় সেটা আপনাদেরকে অনুভব করাতে চাই। তো আজকে যে অনুভবটা আপনাদের করাতে চাইছি, আজকে হচ্ছে মহা অষ্টমীর দিন। গতকালকে সপ্তমী ছিল। গতকালকে সপ্তমী থাকার কারণে আমি ভেবেছি যে আমাদের যে ছাগলের খাবার, প্যালেট খাবার, সেটা কালকে আমি কমপ্লিট রেডি করি এক সপ্তাহের, এরপরে পুজোটা ভালোভাবে কাটাতে পারবো। কিন্তু কি হলো, কালকে যখন প্যালেট খাবার রানিং তৈরি করা হচ্ছিল, হঠাৎ করে এই মেশিনটা আর ঠিকঠাক চলছে না, খারাপ হয়ে গেল। তো মেশিনটা খারাপ হয়ে যাওয়ার কারণে আমরা সারাদিন ধরে মেশিনটাকে খোলার পরে দেখি ভিতরে বিভিন্ন রকমের সমস্যা, যে পার্টস গুলো রয়েছে সেই পার্টস গুলোর যে সমস্যা সেটা আমরা বুঝতে পারছিলাম না। তো শেষে বোঝা গেল এই মেশিনের একটা বেয়ারিং খারাপ হয়ে গেছে। অর্থাৎ কালকের পুরো দিন মাটি হয়ে যাওয়ার পর সন্ধ্যাবেলায় আর তেমন ভালো লাগছিল না, ওইভাবেই রেখে দিলাম। আর আজকে হচ্ছে মহা অষ্টমীর দিন। সপ্তমীর দিন কিভাবে কাটলো টেনশনে বুঝতেই পারলেন, অনুভব করতে পারলেন। আর আজকে মহা অষ্টমীর দিন, আজকেও কিন্তু একটা টেনশন, কারণ আজকের জন্য খাবার অলরেডি পর্যাপ্ত আছে, কিন্তু আগামী কালকের খাবার নেই। তো আজকেও কিন্তু আমার দিনটা টেনশনে কাটবে। কি, মেশিনটাকে খুলতে হবে, খুলে এর যে বেয়ারিংটা খারাপ হয়ে গেছে সেটাকে নিয়ে গিয়ে ঠিক করে নিয়ে আসতে হবে, তবেই কিন্তু খাবার বানাতে পারবো এবং আগামী কালকের জন্য ছাগলের খাবার তৈরি হবে। তো জিনিসটা অবশ্যই টেনশনের। এবার জানি না মার্কেটের দোকান খোলা আছে কিনা যেখানে বেয়ারিং পাবো, জানি না যে ফিচার আছে যে বেয়ারিংটা সেটিং করে দেবে সে আজকে কাজ করবে কিনা, বিরাট একটা টেনশন। জানি না, এখন সকাল 8:30 9টা বাজে, তো আমি মেশিনটাকে খুলবো। তো এই হচ্ছে একজন খামারের জীবনযাপন। তার কাছে কোনো পুজো নেই, কোনো তিথি নেই, যে কোনো সময় যে কোনো সমস্যায় পড়তেই হয়। একজন খামারি বিভিন্ন রকমের সমস্যায় পড়ে। দেখা গেল সামনে পুজো এসছে বা পুজো রানিং চলছে, তার খামারে মহামারী রোগ শুরু হয়ে গেল, এই একটা টেনশন। তাকে পুজোতে আর ঘুরতে হবে না, তাকে কিন্তু সারাদিন ছাগল নিয়েই থাকতে হবে। খামারি মানেই এই ধরনের সমস্যাগুলোর সম্মুখীন হতে হবে। কোনোদিন ভাববেন না যে সমস্যা বলে কয়ে আসবে, যে এখন তিথি সমস্যা আসবে না, এটা কখনো ভাববেন না। সমস্যা যে কোনো মুহূর্তে যে কোনো সময় আসতে পারে। তাই একজন খামারির যে জীবনযাপন সেটা অনুভব অবশ্যই করতে পারেন। আর যে সমস্যা যে কোনো সময় আসতে পারে, আপনি প্রস্তুতি থাকুন আর না থাকুন, এই জন্য সবসময় মাথায় রাখতে হবে যে কোনো কাজ করুন আপনাকে সবসময় প্রস্তুতি নিয়ে থাকতে হবে যে আমি যে কোনো মুহূর্তে সমস্যায় পড়তে পারি। এর জন্য আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে, সমস্যায় পড়লে তার সমাধান করার চেষ্টা করবেন। তো এই মেশিন নিয়ে সমস্যায় পড়েছি, তো এই মেশিন সমস্যা আমি নিজেই কিভাবে এটাকে সলভ করার চেষ্টা করতেছি। আমি নিজেই খুলবো, কোনো ফিটারকে ডাকবো না, নিজেই খুলে কোন বেয়ারিংটা গেছে, বেয়ারিং এর নাম্বার কত, সেই নাম্বার দেখে বেয়ারিং কিনে নিয়ে এসে কোনো ফিটারের দ্বারাই চেষ্টা করব ফিটিং করে নেওয়া। যে ফিটার ফিটিং করবে আমি সারাদিন দরকার হলে তার সঙ্গে বসে থাকবো, কিভাবে ফিট করছে আমি জিনিসটাকে শিখে নেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে যদি ওই জিনিসটা খারাপ হয় যেন আমি নিজেই সেটাকে ঠিক করতে পারি। তো বন্ধুরা, যারা ছাগল খামার করতেছেন বা যারা করবেন বলে ভাবছেন, তো অবশ্যই জিনিসটা মাথায় রাখবেন, একজন খামারিকে কত রকমের যে সমস্যায় পড়তে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। আর এর জন্যই এই সমস্ত জিনিস মাথায় রেখেই ফার্মিং এ আসবেন, যে পুজোর সময় এই সমস্যা আসে,
আগে বুঝতে পারলেন না, ফার্মিং শুরু করে দিলেন, হঠাৎ করে এই ধরনের সমস্যায় পড়লেন, বাস রাতের ঘুম কেড়ে গেল, টেনশনে পড়লেন, ফার্ম বন্ধ করে দিলেন। তো আমি বলবো আগেই ভেবে নিন, আপনি যখন খামার করতেছেন বা যে কাজটা করতেছেন সেই কাজে সমস্যা আসবে, যেন সমস্যাটা প্রত্যেক দিন আসে, এটা ভেবেই রাখতে হবে, যে কোনো মুহূর্তে সমস্যায় আপনাকে পড়তে হবে। তো চলুন এবারে এই মেশিনটা কিভাবে খোলা হচ্ছে বা কি জিনিসটা খারাপ হয়েছে সেটা আপনাদের দেখাই। এবারে আমি মেশিনটা খুলতে যাচ্ছি। সবার প্রথমে হপারটা খুলে নিলাম। এর যে উপরের পার্টটা আছে এটাকে কিন্তু আমাদের সম্পূর্ণ খুলতে হবে, আর বেয়ারিং যেহেতু এখানে গেছে, তো আমি এই জিনিসগুলো এখন খুলবো। যেহেতু আমাকে মেশিনের এই পার্টটা খুলতে হবে, আর এটা হচ্ছে গিয়ার বক্স, এখানে রয়েছে মোবিল, তো সবার আগে কিন্তু আমাকে মোবিলটা বের করে নিতে হবে। দেখুন যে জিনিসটা খারাপ হয়েছে, এই জায়গায় একটা বেয়ারিং আছে যেটাকে রোলার বেয়ারিং বলা হয়। এই রোলার বেয়ারিংটা কিন্তু ভেঙে গেছে, তো সেটা আপনাদের ভালো করে দেখাবো। একটু খুলে নিই, আগে খুলে নিয়ে দেখাচ্ছি। যে জিনিসটা খারাপ হয়ে গেছে, যে বেয়ারিংটা ভেঙে গেছে দেখাচ্ছি। এই যে দেখুন, এই বেয়ারিংটা অ্যাকচুয়ালি ভাঙেও নি, যেটা দেখা যাচ্ছে বেয়ারিংটা কিন্তু খুলে গেছে। এই যে বেয়ারিংটা খুলে গেছে। আর এই বেয়ারিং আর চলবেও না, কারণ দেখি বোঝা যাচ্ছে এ বেয়ারিংটা ভালো লাগায়নি, একদম নর্মাল বেয়ারিং লাগিয়েছে। এই বেয়ারিং এ এই যে বলগুলো এইভাবে কিন্তু লাগানো থাকে, এটাকে রোলার বেয়ারিং বলে। এগুলো সব খুলে খুলে বেরিয়ে গেছে এই বলগুলো। তো এইটাই কিন্তু আমাদের এবার ভালো করে ফিটিং করতে হবে, ভালো বেয়ারিং নিয়ে আসতে হবে, কারণ এটা যদি সঠিকভাবে না লাগাই বারবার এই ঘটনা ঘটবে, তাতে আমাদের কাজে ব্যাঘাত ঘটবে। প্রিয় দর্শক বন্ধুরা, যে সমস্যাটার কথা বলেছিলাম, তো বেয়ারিং এখানে ফিটিং করে নিয়ে আসা হলো, সুন্দর ফিটিং হয়েছে। তো মেশিনটা বারবার খারাপ হওয়ার কারণে এখানকার লকটা নাকি ভেঙে গেছে, তো আমিও দেখলাম যে লকটা সত্যি ভেঙে গেছে। তো এই লকটা পরবর্তীতে চেঞ্জ করতে হবে। তো আপাতত এমার্জেন্সির জন্য আমরা আগের পুরানা লক দিয়েই এটাকে ইউজ করব। তো মেশিনটাকে এখন আমরা ফিটিং করে নিচ্ছি। আমাদের মেশিন কমপ্লিট হয়ে গেল। এবারে সেটিং করে নিচ্ছি হপার। বাস হপার লেগে গেল। তো দেখুন বন্ধুরা, আমাদের মেশিন ফিটিং হয়ে গেল, আর অলরেডি আমরা খাবার বানানো শুরু করে দিলাম। তো প্যালেটও আমাদের ঠিকঠাকই বেরোচ্ছে, সেরকম খারাপ নয়, সুন্দর প্যালেট বেরোচ্ছে। এই যে দেখুন, তো আমাদের যে টেনশনটা ছিল, টেনশন কেটে গেল। আর আপনাদেরও বলছি, টেনশন করে লাভ নেই, যে সমস্যায় পড়বেন সেই সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। তো বুঝতেই পারলেন কিসের জন্য ভিডিওটা বানিয়েছি। আপনাদের প্রথমেই বলেছি যে একজন খামারের দৈনন্দিন জীবনযাপন কেমন হয় আর কি কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তো আজকেই ছিল আমাদের এই ভিডিওটি। তো পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখবেন। আরও যদি কোনো বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর নির্ভর করে ভিডিওগুলি বানানোর জন্য। আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।